আসসালামু আলাইকুম। সো এইখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন 88 সেন্ট পেমেন্ট প্রুফ, দেন পরবর্তীতে আরো 88 সেন্ট এরকমের করে অনেকগুলো পেমেন্ট প্রুফ কিন্তু এইখানে আছে। দেন আমরা যদি এখান থেকে কমেন্ট বক্স চেক করি তাহলে পরবর্তীতে আরেক ভাই শেয়ার করছে, দেখেন তিনি কিন্তু মাল্টিপল সিস্টেমে এখান থেকে আর্নিং করতেছে প্রত্যেক অ্যাকাউন্টে 90 সেন্ট করে। আর প্রত্যেকটা অ্যাকাউন্টে যদি আপনি 90 সেন্ট করে পান তাহলে হচ্ছে আপনার বাংলাদেশি টাকা হিসেব করলে প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনি 100 টাকা করে আর্নিং করতে পারবেন। আর এইখানে 10টা 20টা 30টা 40টা 50টা অ্যাকাউন্ট ক্রিয়েট করা কোনো ব্যাপারই না, প্রত্যেকে করতে পারবেন। যদি আপনার ফোন নাম্বার থাকে তাহলে আপনি প্রত্যেকটা ফোন নাম্বারের জন্য এখান থেকে 90 সেন্ট আর্নিং করতে পারবেন, এবং যেটা বাংলা টাকায় কিন্তু আপনার 100 টাকা কইরা। ওকে, তো এ টু জেড আমি বিস্তারিত আপনাদেরকে বুঝাই বলবো, বা আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাই দেবো। দেন আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝা এখানে কোপ শুরু করে দেবেন এবং আনলিমিটেড কোপাইবেন। এইখানে মিনিমাম টার্গেট রাখবেন 10 থেকে 20টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তার বেশি যদি করতে পারেন তাহলে আরো ভালো। ওকে, তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। আর ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের আর্নিং কল ইউটিউব চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটা কল করে রাখবেন পরবর্তী আপডেট ইনফরমেশনের জন্য। ভিডিও ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, টেলিগ্রামটাতেও জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রামে জয়েন করা কিন্তু অত্যন্ত জরুরি। আমরা সব ধরনের অফার ইনস্ট্যান্ট যখন আসে তখন কিন্তু সাথে সাথে আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি। এই অফারটা গতকালকে রাত্রে হচ্ছে আপনার 11:30 বা 12টার দিকে কিন্তু শেয়ার করছি, তখন কিন্তু ইউটিউবে এই ভিডিওটা আপলোডও করা সম্ভব না, আর এই অফারটা ভিডিও আকারে আপনাদেরকে ইউটিউবে দেওয়া সম্ভব না। সো টেলিগ্রামটাতে অ্যাক্টিভ থাকবেন, এরকমের অফার প্রতিনিয়ত আসতে থাকবে। ওকে, আর এই অফারটা হচ্ছে টন ব্লকচেনের একটা অফার। আপনারা জানেন অনেকেই যারা মোটামুটি অনলাইনে অ্যাক্টিভ থাকেন, টন কিন্তু এই মুহূর্তে হিউজ হাইপে আছে ব্লকচেনের দিক থেকে। ওকে, সো আমরা কিছুদিন আগে টন ব্লকচেনের একটা টোকেন পাইছিলাম $1.25, পরবর্তীতে ওই টোকেনটা আমরা $9 সেল করছি। ওকে, সো আর টন থেকে আপনি এখন যে টোকেনটা পাইতেছেন এই 88 বা 90 সেন্টের টোকেন, এই টোকেনটাও কিন্তু $9 হয়ে যাওয়া কোনো ব্যাপার না, কারণ টনের প্রজেক্টগুলোই হচ্ছে এই রকমের, একদম মানে একদম মাথা নষ্ট আপনার প্রফিট দিয়ে দিয়ে ফেলে অথবা আপনার প্রাইসটা বাইরে যায়। ওকে, সো এখন ওইগুলো চিন্তা না করে আপনি এখন নগদে যেটা পাইতেছেন এইটা নেবেন এবং আনলিমিটেড এখানে আপনি কিভাবে কোপাইবেন সেটা আমি আপনাদেরকে বলে দিতেছি। ওকে, তো এটা করার জন্য আপনি ফার্স্ট অফ অল এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, ওইখানে টুডেজ অফার লিঙ্ক লেখা লিঙ্ক থাকবে, সিম্পল ভাবে লিঙ্কে ক্লিক দিবেন, আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে আমাদের আর্নিং কল টেলিগ্রামে। এবং টেলিগ্রামে জয়েন না থাকলে ফার্স্ট অফ অল নিচ থেকে টেলিগ্রামটাতে জয়েন করে নেবেন, এইখানটাতে জয়েন একটা অপশন পাবেন, এখানে ক্লিক দিয়ে এখানে টেলিগ্রামটাতে জয়েন করে ফেলবেন এবং আপনি আজকের অফারের পোস্টটা এখানে পেয়ে যাবেন। সো পোস্টটা এখানে পাওয়ার পর আপনি যে কাজটা করবেন, এইখানে উপরে দেখতে পারবেন এই যে পোস্টটা, এই পোস্টটা মেনশন করে দেবে, এটা পাবেন। এখানে উপরে একটা লিঙ্ক পাবেন, লিঙ্ক সিম্পল ভাবে লিঙ্কটাতে ক্লিক দিবেন। এখানে একটা টেলিগ্রাম বটের ভিতরে একটা আপনার ব্রাউজার ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে ফার্স্ট অফ অল আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। এখান থেকে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে টন কিপার ওয়ালেটটাও আপনি কানেক্ট করতে পারবেন এবং টেলিগ্রামে যে আপনার যে একটা ওয়ালেট থাকে ক্রিপ্টোকারেন্সির, সেই ওয়ালেটটাও কানেক্ট করতে পারবেন। সো সেই ওয়ালেটটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যদি আমি একটু করি তাহলে আপনি দেখবেন যে আপনার এইখানটাতে কিন্তু একটা টেলিগ্রামে, যদি এখন পর্যন্ত আমি এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় না যার কারণে দেখাচ্ছে না। ওকে, তো এখানে একটা টেলিগ্রামের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে, একটা ক্রিপ্টোকারেন্সির একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে, ওইটাও কানেক্ট করতে পারেন। প্লাস হচ্ছে আপনি টন কিপারটাও কানেক্ট করতে পারেন। সো টন কিপার দিয়ে যদি আপনি কানেক্ট করেন তাহলে আপনি আনলিমিটেড টন এই অ্যাকাউন্ট ক্রিয়েট করে টন কিপার আপনি ইনকাম করতে পারবেন এবং আপনার একটা ওয়ালেটের ভিতরে সবগুলো টোকেন পেয়ে যাবেন। কিন্তু টেলিগ্রাম থেকে যদি আপনি বারবার কানেক্ট করে কাজ করেন তাহলে প্রত্যেকটা টেলিগ্রাম কিন্তু আপনাকে বারবার লগ ইন করতে হবে যখন আপনি টোকেনগুলো উইথড্র করবেন না সেল করবেন। ওকে, তো সেক্ষেত্রে টন কিপারটা করাটাই সহজ, মানে ভালো। আর যদি টন কিপারটা আপনার কাছে ঝামেলা মনে হয়, আপনি যদি যে নাম্বারগুলো দিয়ে অ্যাকাউন্ট খুলবেন বা টেলিগ্রাম কানেক্ট করবেন, ওই নাম্বারগুলো যদি আপনার নিজের আয়ত্তের ভিতরে থাকে তাহলে আপনি টেলিগ্রামটাকে কানেক্ট করতে পারবেন। সো এখান থেকে কানেক্টে ক্লিক দিবেন। দেন আপনি যদি টেলিগ্রামের মাধ্যমে করেন তাহলে হচ্ছে আপনি যেটা করবেন, এইখানে দেখেন আপনার এখানে যে আপনার ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এইখানে ক্লিক দিবেন। আর যদি আপনি ওইটা না করতে চান তাহলে হচ্ছে আপনি যে কাজটা করবেন আমি আপনাকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। ওকে, তো আপনি টেলিগ্রাম যদি কানেক্ট করতে না চান তাহলে আপনি নিচ থেকে টন কিপারের উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, তো টন কিপারে ক্লিক করার আগে আপনার টন কিপারে অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট খুলে নেবেন। টন কিপার যদি ওয়ালেট না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে আপনি টন কিপারের ওয়ালেটটাকে ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। দেন আপনি ট্রাস্ট ওয়ালেট মেটামাক্সের মতন এখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওকে, তো তাহলেই কিন্তু আপনার এটা হয়ে যাবে এবং অবশ্যই আপনি মেনুমিক্স পার্স অথবা প্রাইভেট কিটা কোথাও সুরক্ষিত রাখবেন। পরবর্তীতে আপনার অ্যাপ্লিকেশন টন কিপার ওয়ালেটটা লগ আউট অথবা যদি আনইনস্টল হয়ে যায় তাহলে কিন্তু আপনি এটা পরবর্তীতে করতে পারবেন, রিকভার করতে পারবেন। ওকে, আর টন কিপার হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম সহজ, প্রত্যেক ক্লিকে আপনার একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আমি অ্যাগেন ব্যাক করলাম, এখান থেকে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, যেহেতু টন কিপার আবার ওইখানে হচ্ছে আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা মানে অ্যাক্টিভ করা ছিল যেটা থেকে আমি অলরেডি কালেক্ট করে নিয়েছি টোকেনটা। ওকে, এখান থেকে আপনি একদম ইনস্ট্যান্ট টোকেনটা পাবেন, ইনস্ট্যান্ট আপনি এটার ভ্যালুটা দেখতে পারবেন। এখান থেকে আমি টন কিপারে ক্লিক দিলাম, দেন আমরা টন কিপারে একটা কনফার্মেশন পাবো। সো এখান থেকে আমাদেরকে সাইন করে দিতে হবে অথবা আমাদের ওই ওয়ালেটের সাথে টেলিগ্রামের সাথে এখান থেকে টন কিপারটাকে কানেক্ট করতে হবে। ওকে, তো এখান থেকে আমরা পিনটা দিয়ে দিতেছি।
সো প্রিন্টটা দেওয়ার পর দেখবেন এখানে একটা কনফার্মেশন আসবে। এখানে কনফার্মেশন আসলে এখান থেকে কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন এখান থেকে কানেক্ট ওয়ালেট যে অপশনটা আছে এখানে দিয়ে আমি এখান থেকে অ্যাগেইন আবার নতুন করে পিন দিয়ে দিতেছি, তাহলে কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। ওকে, নিচ থেকে দেখতে পাচ্ছেন ডান, এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে অ্যাগেইন আমাদের এই ইয়েতে চলে আসবো, আমাদের এই টেলিগ্রাম বটে চলে আসবো। এখান থেকে অ্যাগেইন আমাকে দিতে হবে সাইনটা, যেহেতু আমি দুইবার ট্রাই করছি যার কারণে একটু ভুল হয়েছে এইখানে। সেটা একদম ঠান্ডা মাথায় দেখবেন, দেন আপনি একবার বুঝে গেলে পরবর্তীতে আপনার আর কারো হেল্প হবে না, তখন আপনি নিজেই বুঝবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন এইখানে দেখেন ক্লেম একটা অপশন চলে আসছে, আপনি জাস্ট সিম্পলভাবে ক্লেমের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লেমে ক্লিক করার পর আপনাকে জাস্ট এখানে কিছু সময় ওয়েট করতে হতে পারে, অথবা আপনি এখান থেকে ডিরেক্টলি ব্যাক করবেন। এখানে ক্লোজ এনিওয়েতে ক্লিক দিয়ে ব্যাক করে আবার নতুন করে এখানে ঢুকলে দেখবেন আপনার টোকেনটা কিন্তু আপনার ইনস্ট্যান্ট একেবারে ক্লেম হয়ে যাবে, আপনি আপনার ওয়ালেটে দেখতে পারবেন। ওকে, সো একটু ওয়েট করি আমরা। আচ্ছা, তো এইখানে আপনি কিছু সময় ওয়েট করবেন। এখানে ওয়েট করলে আপনি দেখবেন এখানে ওয়েটিং ফর কন্টাক্ট ডিপ্লয়ার এই লেখাটা যখন চলে আসবে আপনি তখন বুঝবেন যে আপনার ট্রানজেকশনটা প্রসেসিং এ আছে, মানে আপনার টোকেনটা এখানে যে কোনো সময় চলে আসবে। কারণ এখানে প্রত্যেকটা আপনার অ্যাকাউন্টই আপনি পেমেন্ট পাবেন, এখানে পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই। কারণ কালকে রাত্রে থেকে আমি করতেছি, এখন পর্যন্ত কোনো একটা অ্যাকাউন্টও এখানে মিস হয় না। তবে টোকেনগুলো আগে ইনস্ট্যান্ট চলে আসতো, এখন একটু সময় নিতেছে, 2 4 5 10 মিনিটের মতো সময় নিতে পারে। সো আপনি দেখবেন কিছুক্ষণ পর ঢুকলে এখানে আপনার টোকেনটা চলে আসবে। ওকে, 1.3K কিংস টোকেন চলে আসবে, যেটা আপনি ইনস্ট্যান্ট এটা সেলও করতে পারবেন, সোয়াপও করতে পারবেন। এবং সেল বা সোয়াপ কিভাবে করবেন সেটা আমি আবার টেলিগ্রামে জানাই দেবো। টেলিগ্রামটাতে অ্যাক্টিভ থাকবেন, কিভাবে আপনি সেল করবেন, কিভাবে আপনি এটা ডলারে কনভার্ট করে সেল করবেন, এটু যেটা আমি আপনাদেরকে টেলিগ্রামে জানাই দেবো। সো টেলিগ্রামটাতে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, টেলিগ্রামে অ্যাক্টিভ থাকলে আপনি সব অফার সবার আগে পাবেন। ওকে, সো এইবার আসেন মাল্টিপলটা কিভাবে করবেন। সো মাল্টিপল করার জন্য আপনি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন, এখান থেকে আপনি এটা ক্লোজ করে দিবেন, তখন আপনার টোকেনটা চলে আসবে। দেন এখান থেকে টেলিগ্রামে আপনার যেহেতু নন প্রিমিয়ার যে অ্যাকাউন্টগুলো থাকে এগুলোতে সর্বোচ্চ 3টে অ্যাকাউন্ট অ্যাড করা যায় একবারে। তো আপনি এইখান থেকে মনে করেন এই অ্যাকাউন্টটাতে আপনার কাজ করা শেষ, আপনি এখান থেকে এই সেটিংয়ে ক্লিক করবেন, সেটিংয়ে ক্লিক করে এখান থেকে থ্রি ডটে ক্লিক দিয়ে এখান থেকে অ্যাকাউন্টটা লগ আউট করে নেবেন। তো লগ আউট করার পর আপনি আবার নতুন করে একটা অ্যাকাউন্ট এখানে ইয়েতে করবেন, আপনি নতুন করে এখান থেকে এই যে অ্যাড অ্যাকাউন্ট এখানে গিয়ে আপনি নতুন করে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি কানেক্ট করে নেবেন বা লগ ইন করে নিয়ে দেন আপনি অ্যাগেইন আমাদের টেলিগ্রামে আসা এখান থেকে আমাদের এই অফারের যে পোস্ট আছে ওই পোস্টটাতে আসবেন, এসে এখান থেকে লিঙ্কটাকে জাস্ট কপি করে নেবেন। এখান থেকে যে অফার লিঙ্কটা সেটা চাইপে ধরে এখান থেকে কপি করে নিয়ে আপনি ওই যে নতুন অ্যাকাউন্টটা খুললেন এইখানে এসে সেভ মেসেজে আপনি জাস্ট হচ্ছে আপনি এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে আপনি এখান থেকে যে অ্যাকাউন্টটাতে নতুন করে লগ ইন করলেন ওইটা থেকে আবার নতুন করে সেম প্রসেসে কাজ করবেন। এখন প্রশ্ন করতে পারে টন কিপারে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট কিভাবে করবেন বা কই পাবেন। যদি টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করে কাজ না করেন তাহলে আপনি টন কিপারে চলে আসবেন। টন কিপার আসার পর এখান থেকে উপরে ওয়ালেটের অপশন আছে দেখেন, এই যে এখানটাতে ক্লিক দিয়ে আপনি নিচ থেকে এই যে এই দেখবেন নিচে আছে অ্যাড ওয়ালেট, এই অ্যাড ওয়ালেটে ক্লিক দিয়ে আপনি এখান থেকে নিউ ওয়ালেটে ক্লিক দিলে আপনার নতুন আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে আপনি ক্লিক করে আপনার ওয়ালেটগুলো একটা থেকে অন্যটায় চলে যাইতে পারবেন। সো এইভাবে হচ্ছে মূলত আপনি প্রত্যেকটা কাজ করবেন বা প্রত্যেকটা অ্যাকাউন্টে সেম একই প্রসেসে কাজ করবেন। আর টোকেনটা ক্লেম হওয়াটা আমি আপনাকে দেখাইতে পারলাম না, কারণ এই মুহূর্তে কিন্তু অফারটা হিউজ ভাইরাল, সবাই কাজ করতেছে, যার কারণে পেমেন্টটা আসতে একটু সময় নিতেছে। তবে আপনি 100% নিশ্চিত থাকেন যে এখানে আপনার টোকেন আপনার চলে আসবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। ওকে, টোকেন আপনার চলে আসবে, এটাতে কোনো সন্দেহ নেই, আপনি টোকেন 100% পাবেন। সো এইভাবে প্রত্যেকে করবেন। আর হচ্ছে আপনি আনলিমিটেড পারলে আনলিমিটেড করবেন, আনলিমিটেড আপনাকে করতে হবে, কারণ এই ধরনের অফার থেকে আনলিমিটেড ছাড়া আপনি ভালো প্রফিট নিতে পারবেন না। আপনি যদি 10টা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন $9 পাবেন, 20টা করলে $18 পাবেন। আর এই টোকেনের প্রাইস যদি একবার আপনার 2x বা 3x বাইরে যায় তাহলে তবে একদম মানে কোপ হয়ে যাবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার এইমাত্র আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম এখানে কিন্তু এখন অলরেডি কিন্তু টোকেন চলে আসছে, এই যে বললাম এই যে দেখেন এই প্রাইসটা শো করতেছে। আর এইখানে আপনি টোকেনটা এখন মেবি আমরা টনকিপারে গেলে দেখতে পাবো, বা অনেক সময় এখন ট্রানজাকশন সমস্যা করতেছে। টোকেন আপনি পেয়ে যাবেন, এটা 100% গ্যারান্টি দিলাম আপনাকে আমি। ওকে, তো টোকেন আপনি পাবেনই, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর আপনার যদি এই ব্যাপারে কোনো মতামত থাকে বা কোনো কিছু বুঝতে সমস্যা, টেলিগ্রাম ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিও সম্পর্কিত মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।